হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ক্যামেরা হাতে বের হয়ে পড়লাম আমাদের গ্রাম দেখানোর জন্য। আজকে আমাদের গ্রামে মাছ ধরা প্রতিযোগিতা চলছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আসলে এখানে কি চলছে? এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। তো এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে, তো চলুন দেখে আসি। চলেন। সবাই যার যার জায়গায় বসে আছে। আসলে এখানে যার মন চায় সে বসতে পারে না, এটা হলো প্রতিযোগিতার মতো। তো এখানে টাকা দিয়ে অংশগ্রহণ করতে হয়। যেমন যারা যে বসে আছে প্রত্যেকেই এই পুকুরের মালিকের কাছে টাকা জমা দিয়েছে। টাকা জমা দিয়ে একদিন একটা স্থান কিনেছে যে ওইখানে বসে সে সারাদিন মাছ মারতে পারবে। তাতে 1000 টাকার মাছ মারলেও তার, আর মাছ না পাইলেও তার। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার এটা, এবং শখের বিষয়। গ্রামের মানুষেরও অনেক শখ রয়েছে মাছ ধরা, তাদের জন্য আসলে এই ব্যবস্থা করা হয়েছে। তারা এখানে এসে মাছ ধরা প্রতিযোগিতা করতে পারে। এখানে অনেক টিচার এবং দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। আর একজন একাধিক বসি এখানে ফেলাইতে পারে, যার যার ব্যক্তিগত ব্যাপার। আর মাছ ধরতে হলে তার অনেক ধৈর্য থাকতে হবে, কারণ কখন যে মাছ ওঠে নিজেও জানা যায় না, এবং যে মারবে সেও জানবে না। অনেক ধৈর্য সহকারে এই ফেলে বসে থাকতে হয়। আর যার একটু বেশি রাগ বেশি অথবা 2 ঘন্টার বেশি ওয়েট করতে পারবে না, তারা অবশ্যই এখানে আসবেন না, কারণ এখানে আসার জন্য অথবা মাছ ধরার জন্য অনেক ধৈর্য প্রয়োজন হয়। আপনারা যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এখানে মাছ ধরতে যতটুকু এন্ট্রি ফি দিতে হয় তার থেকে বেশি কিছু কিছু লোক আছে এখানে বসে বসে সিগারেট খেয়ে তার থেকে বেশি টাকা ফুরাই ফেলছে। আসলে এগুলো তাদের শখ। এখানে সম্ভবত এন্ট্রি ফি 3-4 হাজার টাকা দিতে হয়, তার থেকে এরা বেশি, যেখানে যতজন লোক আছে সিগারেট বেশি খেয়ে ফেলছে। এখানে দেখি বাচ্চা পোলাপানো এসেছে, এদের কিছু বললাম, আমার দিকে তাকিয়ে কোনো কথাই বললো না, চুপচাপ আছে। আর এইখানে অনেকক্ষণ ধরে এসেছি, কেউ তো কোনো মাছ পাচ্ছে না। আসলে কি এই পুকুরে মাছ আছে কিনা জানি না, ওই পাশে গিয়ে দেখি তারা কোনো মাছ পেয়েছে কিনা। মাছ ধরার জন্য যে কত সুন্দর, কি বলে এটারে জানি না, অথবা জালি বলে, মাছ ধরার জন্য জালি এনেছে, কিন্তু মাছই তো পাচ্ছে না এরা। ওই পাশে অনেক লোকজন আছে, তো ওই পাশে গিয়ে দেখি তারা কোনো মাছ ধরতে পারছে কিনা অথবা কোনো মাছ পেয়েছে কিনা। চলে আসলাম আমরা এই পাশে, দেখি ওরা মাছ পেয়েছি কিনা। মাছ পাইলেও দেখতে পাবো, আর যদি ধরে কোথাও রাখে তাও আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে এই পুকুরে মাছ আছে কিনা। তো এ পাশে আসতে আসতেই দেখি তারা একটা বড় আকারের মাছ ধরে ফেলেছে, আর তারা পেয়েছি বড় একটা সিলভার কাপ মাছ। এই দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে তারা অনেক বড় একটা মাছ পেয়েছে, মাছ সিলভার কাপ মাছ। আর এটা দেখতে ইলিশ মাছের মতন একটু একটু লাগে। এটার ওজন হবে হয়তো 3-4 কেজি, অনেক বড় মাছ। এই যে আমি অনেক দূরে রয়েছি, এজন্য আপনাদের দেখাতে পাচ্ছি না, আর একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন অনেক বড় মাছ, এই 2জন ধরে আছে। আর মাছ এটা বড়শি দিয়ে ধরা হয়েছে বলে এর পেটের মধ্যে বড়শি গেঁথে রয়েছে। আর মাছ সুস্থ রাখার জন্য, মাছ সাদা ফ্যাকাশে ব্যাকটেরিয়ায় না আক্রমণ করে, এর জন্য এটা আবারকে পানির মধ্যে ডুবাই রাখা হচ্ছে, যাতে মাছ ভালো থাকতে পারে। দেখুন কিভাবে ডুবাই রাখছে তারা। আর এই জালি যদি একবার ছিদ্র হয়ে থাকে তাহলে এদের সারা দিনের কষ্ট বৃথা যাবে। আর এই প্রতিযোগিতা পুরো লটারির মতন, যার কপালে থাকবে তার কপালেই মিলে যাবে, আর যার কপালে থাকবে না তার কপালে মিলবে না। যে সবাই দেখতেছে এদের মাছ ধরা, এই যে যাদের মাছ একটু আগে দেখালাম যে যারা বড় একটা মাছ ধরেছে, এরা অনেকক্ষণ ধরে মাছ ধরে যাচ্ছে, এরাই নাকি বেশি মাছ পেয়েছে। আর এই যে সবাই দেখতেছে চুপচাপ দাঁড়িয়ে। এটা আমাদের গ্রামের মেইন রোডের সাথে হওয়ার কারণে রাস্তা দিয়ে অনেক যাত্রীরা যাওয়া বাদ দিয়ে এখানে দাঁড়ায় দাঁড়ায় মাছ ধরা দেখতেছিল। যে দেখতে পাচ্ছেন যে মাহিন্দ্র মোটরসাইকেল, ভ্যান, আরও অনেকেই
রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা তাদের গাড়ি সাইড করে এই মাছ ধরা প্রতিযোগিতা দেখছে। আসলে তারা কি মাছ পেয়েছে অথবা কে কত বড় মাছ পেয়েছে এগুলো। আর এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় যে যত মাছ ধরতে পারে। আর অন্যদিকে এই ছেলেপেলেরা অন্য কোথাও থেকে মাছ ধরে নিয়ে আসছে, তারা কোনো এই প্রতিযোগিতা না, তারা বিল থেকে মাছ ধরেছে, সবাই দেখতে গিয়েছে। গ্রামের এটাই নিয়ম যে কেউ মাছের পাতিল মাথায় রাখলে অথবা মাছের জালি হাতে রাখলে সবাই দৌড় পড়ে দেখতে যায়। তো এদের মাছ ধরা শেষ হতে হতে সন্ধ্যা লেগে যাবে। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আর আমাদের বাসায় যাওয়ার পথে একটা ব্রিজ আছে, এটা আমাদের গ্রামের একটা বিখ্যাত ব্রিজ বলে চলে, কারণ এখানে যে সবাই এসে আড্ডা দেয়, প্রতি বিকাল হলেই সবাই এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে ছবি তোলে। এটা একটা আমাদের এলাকার ভাইরাল প্লেস অথবা বিখ্যাত জায়গা বলে চলে। গ্রামের সবাই শহরের পোলাপানের মতন হাফ প্যান্ট পরে না, লুঙ্গি পরেই সাধারণত চলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।